যেন এক জাদুকরী দেশ। একদিকে ফুটবলের রাজত্ব, অন্যদিকে পৃথিবীর সবচেয়ে বিষধর সাপের দ্বীপ। একটা দেশের ভেতর এত বৈচিত্র্য, হয়তো ভাবছেন কোনো দেশ হতে পারে। জি, যা ভাবছেন তাই। ব্রাজিল দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় দেশ আর আয়তনে পুরো দুনিয়ায় পঞ্চম। এই দেশের মানুষ ফুটবল নিয়ে এতই পাগল, ওদের ঘরে ঘরে যেন মেসি, রোনালদো বা নেইমার জন্মায়। কিন্তু জানেন কি এই ব্রাজিল নামটা কোথা থেকে এসেছে? শোনা যায় ব্রাজিলউড নামের এক লাল রঙের কাঠ থেকে এসেছে এই নাম। পর্তুগিজ ভাষায় বলা হতো পাও ব্রাজিউ, মানে জ্বলন্ত কয়লার মতো লাল কাঠ। তবে কেউ কেউ বলে আয়ারল্যান্ডের পুরাণে হাই ব্রাজিল নামে এক দ্বীপের কথা ছিল। এমনকি ব্রাজিলের নাম হতে পারে কোনো এক কার্বনিক দ্বীপ থেকেও। এই বিশাল দেশটির দক্ষিণে উরুগুয়ে, উত্তরে ভেনেজুয়েলা আর মাঝখানে বয়ে চলেছে বিশ্বখ্যাত অ্যামাজন নদী। ব্রাজিলে রয়েছে বিশাল বিশাল পাহাড়, বন্য বনাঞ্চল আর একাধিক সময় অঞ্চল। এক দেশেই 3টি টাইম জোন। আর নদী বলতে গেলে নদীর দেশ। বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম নদী অ্যামাজন তো আছেই, তার সঙ্গে আছে পারানা, টাপাজোস, মেদেইর। এমন নাম শুনেছেন আগে? ব্রাজিলে আছে এমন একটি দ্বীপ যেখানে মানুষের প্রবেশ নিষেধ, কারণ সেখানে রয়েছে প্রায় 4000 ভয়ঙ্কর বিষধর সাপ। দ্বীপটির নাম লা দা কুইমাদা গ্রানাদে। তবে সবাই বলে স্নেক আইল্যান্ড বা সাপের দ্বীপ। এখানে বাস করে বোথ রোপস ইনসুলারিস নামের সাপ, যেটি সাধারণ সাপের চেয়ে 5 গুণ বেশি বিষধর। অবাক হচ্ছেন নাকি শুনে? মাথা ঘুরছে? এই সাপ এতটাই ভয়ঙ্কর যে মানুষের মাংসকেও গলিয়ে ফেলতে পারে বলে ধারণা করা হয়। তাই সরকারই দ্বীপটিকে মানব মুক্ত করে রেখেছে। ব্রাজিল কি শুধু সাপ আর ফুটবলেই? না, একদম না। এই দেশ পৃথিবীর অন্যতম বৃহৎ অর্থনীতি। এখানে উৎপাদন হয় বিশ্বমানের বিমান। হ্যাঁ, ঠিক শুনছেন। ব্রাজিলের এমব্রিয়ার কোম্পানি বানায় আধুনিক যাত্রীবাহী জেট। ব্রাজিলে রয়েছে হাজার হাজার বিমানবন্দর, উন্নত কৃষি, খনি ও বিশাল শিল্প ব্যবস্থা। 2030 সালের মধ্যে এই দেশ বিশ্বের শীর্ষ 5 অর্থনীতির একটিতে পরিণত হতে পারে। এখন কথা বলি যা সত্যি ব্রাজিলকে এক করেছে, ফুটবল। ব্রাজিল হলো একমাত্র দেশ যারা 5 বার বিশ্বকাপ জিতেছে: 1958, 62, 70, 94 আর 2002 সালে। পেলের দেশ, নেইমারের দেশ, রোনালদিনহোর জাদুতে মোহিত পুরো দুনিয়া। এই খেলাটি শুধু একটা খেলা নয়, এটা যেন ব্রাজিলের আত্মা। আর তাই ফুটবল মাঠে নাচতে নাচতে গোল করার মজা ওদের রক্তে মিশে গেছে।